আসসালামু আলাইকুম, আপনি দেখছেন অল বাংলা টিআরপি ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটি হচ্ছে নিজের নামে রিংটং কী করে বের করবেন। শুধু নাম লিখলেই নিজের নামে রিংটং বের হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটা ক্লিক করুন, কারণ আমি নিউ ভিডিও আপলোড করতে হলে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম চলে যান প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছেন মাই নেম রিংটং মিউজিক। তো এখানে আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো লোডিং হয়ে যাওয়ার পর স্টার্ট করবেন। স্টার্ট করার পর ক্রিয়েটরে ক্লিক করবেন, অনেকগুলো অপশান আছে। তারপর এইখানে জাস্ট আমি মুখে বলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। মুস্তাকিম প্লিজ পিক আপ দ্য ফোন। তো আপনি ফোন হবে। তারপর আপনি এইখানে দেখতে পাচ্ছেন, এখানে আরও একবার করবেন, মুস্তাকিম প্লিজ পিক আপ দ্য ফোন। দেখতে পাচ্ছেন। তারপর আরও একবার করবেন, মুস্তাকিম প্লিজ পিক আপ দ্য ফোন। তারপর আপনি এখানে একবার এখানে প্লে করবেন, দেখেন কেমন লাগে শুনতে আপনাকে। Mustakim, please pick up the phone. Mustakim, please pick up the phone. Master game, please pick up the phone. প্লিজ পিক আপ দ্য ফোন। এখানে আপনি মিউজিক, এখন শুনতে ভালো লাগছে না খুব একটা, এখানে আপনি মিউজিক দেবেন। তো মিউজিক দেওয়ার জন্য আপনি এখানে নেক্সটে যাবেন। লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনার দেখতেই পাচ্ছেন সেট মিউজিক। সেট মিউজিকে ক্লিক করবেন। সেট মিউজিকে ক্লিক করার পর আপনি দেখতেই পাচ্ছেন এই থ্রি ডটে ক্লিক করার পর, অনেকগুলো আছে, ফাইলে যেতে পারেন। এখানে ক্লিক করবেন। এইখানে ফাইলে অডিও ফাইল আছে, ফাইল ম্যানেজার আছে। তো আপনি আপনার যেটাতে ভালো মিউজিক আছে সেটা করবেন। আমার অডিও ফাইলে গেলাম। অডিও ফাইলে যাওয়ার পর আমি তো জাস্ট খুব একটা পাচ্ছি না ভালোগুলো। এটাই আমি এখন আপাতত সেট করলাম আপনাকে দেখাবার জন্য। সেট করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেট করার পর এখানে আপনি সেভ করবেন। সেভ করার পর ফাইল নেম দেবেন যে কোনো। তো আমি একটা ফাইল নেম দিয়ে দিলাম, যাই আমার নামে ফাইল দিলাম। ফাইলটা দেওয়ার পর সেভ করবেন। সেভ করার পর তো অ্যাড দিয়ে দিচ্ছে, খুব অ্যাড মারছে, তার জন্য না অসুবিধা হচ্ছে। তো জাস্ট এখানে আপনি রিংটোনটা চালু করবেন। Mustakim, please pick up the phone. Mustakim, please pick up the phone. Master game, please. তো আমি জাস্ট করলাম। তো এর থেকে ভালো মিউজিক দিবেন, এর থেকে ভালো হবে। এবং আপনি এটা শেয়ার করবেন। ধরেন দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আছে এবং এটা আপনার ফাইলে চলে গেছে। ফাইল থেকে কীভাবে আপনি নিজের রিংটোন সেট করবেন সে তো সবাই জানে, ফোন থেকে কীভাবে সেট করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো হয়েছে কি না হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং